আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম এসপি ডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন একটা না দুইটা পিসি বিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পিসিটা বিল করছেন আরিফ আর উজ্জ্বল। আর আরিফ উজ্জ্বলের পাশাপাশি আরও তিনজন আছে। সবাইকে আমার অন্তরের স্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। চলুন কি কি কম্পোনেন্ট দিয়ে আরিফ উজ্জ্বলের পিসিটা আমরা বিল করলাম। আর এই পিসিটা মূলত বেসিক কাজের জন্য নিয়েছে। প্রথমে ওদের সাথে একটু কথা বলি, আসলে ভালো লাগছে প্রথম থেকে কথা বলে। আসসালামু আলাইকুম। এখানে যে তুমি বলি যে তোমরা দুইজন না আলহামদুলিল্লাহ দুইটা পিসি বিল্ড করলে, আসলে মূলত কি কাজ করবে একটু যদি বলতে। আর আমরা মূলত পিসি গুলো বিল্ড করছি কারণ আমাদের হলো ডাটা এন্ট্রি কাজ করা লাগবে, তো ডাটা এন্ট্রি তো ডাটা এন্ট্রি কাজের জন্য তোমারটাও সেম। জি, দুজনেই সেম ফ্রেন্ড। পাঁচজনই কিন্তু ফ্রেন্ড, আর একজন কিন্তু অন দা ওয়ে অর্থাৎ আসছে। তাহলে তিনটা পিসি আলহামদুলিল্লাহ তিনটা পিসি আমাদের কাছে বিল করবে। আর লেখাপড়া কোথায় করা হয় এবং কি অবস্থা লেখাপড়া? লেখাপড়া আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আর আমরা সবাই দেশের বাড়িতে লেখাপড়া করি, শরীয়তপুর সরকারি কলেজ। আর ওই যে ফ্রেন্ড সার্কেলে শরীয়তপুর সরকারি কলেজে যারা আছে তাদের যদি পিসি লাগে তাহলে অবশ্যই যেন আমাদের এখান থেকে অবশ্যই এখানে সার্ভিস ভালো আছে, এমনকি ভাইয়ার ব্যবহার অনেক সুন্দর আছে। আপনারা যদি লাগে তাহলে আসতে পারেন। আর চলুন দেখে নিই আসলে বেসিক কাজের জন্য বিগিনার কাজের জন্য সুন্দর পিসি এই দুইটা পিসি। চলুন দেখে নিই কি কি কম্পোনেন্ট দিয়ে পিসিটা বিল্ড করলেন। এখানে পিসিটা আমাদের রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি, প্রসেসর হিসেবে রেখেছি i5 6 জেনের একটা প্রসেসর। এই প্রসেসরটা আপনারা জানেন যে মিড রেঞ্জের ভিতর বিগিনার রেঞ্জের ভিতর খুব ভালো একটা প্রসেসর। এটা 4 কোর পোর্টেড এবং এখানে 6 MB ক্যাশ আছে এবং এখানে কিন্তু 530 এইচডি গ্রাফিক্স আছে। অর্থাৎ এই প্রসেসরটা দিয়ে মোটামুটি রেঞ্জের কাজ তারা করতে পারবে। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি বেসিক একটা মাদারবোর্ড, 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের একটা বৈশিষ্ট্য আছে 6 জেন থেকে 9 জেন পর্যন্ত এই মাদারবোর্ডে প্রসেসরটা সাপোর্ট করে। আর আপনারা তো জানেন এই পিসিটা এখন উজ্জ্বল আর আরিফ 6 জেন নিচে ইচ্ছা করলে এটা 8 জেন করতে পারবে, 9 জেনও করতে পারবে। এক্ষেত্রে কোনো কম্পোনেন্ট এখানে চেঞ্জ হবে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টোরেজ হিসেবে আমরা রেখেছি 256 জিবি একটা M.2 NVMe, এটি লিভেন্ডার ব্র্যান্ডেড, এটা 3 বছর ওয়ারেন্টি সহ M.2 NVMe। আর এখানে র্যাম হিসেবে রাখা হয়েছে HyperX-এর DDR4 8 জিবি এবং 2666 মেগাহার্টজের একটি র্যাম, এটাও 3 বছর ওয়ারেন্টি সহ র্যাম। আর সুন্দর একটা পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এখানে এক্সপ্রেসের 550 ওয়াটের, অর্থাৎ একটা বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। আর কম্পিউটার কেস হিসেবে রাখা হয়েছে অভো ব্র্যান্ডের J618B মডেল একটা কম্পিউটার কেস। এখানে তো দেখতে পাচ্ছেন যে একটা সিপিইউ কুলার, ওটা প্রসেসরকে সেফ রাখার জন্য। আমরা পিসির মস্তিষ্ক বলি, অর্থাৎ আমরা যেখান থেকে পিসি বিল্ড করি না কেন প্রসেসরের জন্য একটা ভালো একটা সিপিইউ কুলার নেবো। 6 জেন থেকে 9 জেনের পিসি যখন বিল্ড করবো অথবা 3rd জেন থেকে 9 জেনের পিসি যখন বিল্ড করবো এটা মাথায় রাখবো। আলহামদুলিল্লাহ পিসিটা ভালো হয়েছে। এখানে কিন্তু যেহেতু অফিসে রাফ কাজ করবে আমাদের পিসি দুইটাই রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে A4 টেকের মাউস কিবোর্ড রাখছে। এই টোটাল কম্পোনেন্টগুলো উজ্জ্বল এবং আরিফ আমাদের কাছ থেকে বিল করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সামনে ওদের যে উদ্দেশ্য নিয়ে পিসিগুলো বিল করলেন ওদের অনেক পিসি হয়তো লাগতে পারে। আলহামদুলিল্লাহ সামনে হয়তো ওদের সাথে আমাদের দেখা হবে। আর এই পিসি দুইটা আমাদের কাছে বিল করার জন্য আবার ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।